54তম প্যারিসে এয়ার শোতে আপনাদেরকে স্বাগতম। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরাতন এয়ার শো। প্যারিস এয়ার শো 1909 সালে 25শে সেপ্টেম্বর থেকে 17 অক্টোবর পর্যন্ত প্যারিসের গ্র্যান্ড প্যালেসে অনুষ্ঠিত হইত। পরে 1953 সালে এটা প্যারিসের লা বোর্জে এয়ারপোর্টে স্থানান্তরণ করা হয়, কারণ এটা দিনে দিনে এটার চাহিদা অনেক বাড়তে থাকে। এখানে প্যারিস গ্র্যান্ড প্যালেস এটার জায়গার সংকুলন হইতো না, এই কারণে এটাকে স্থানান্তরণ করা হয়। এই যে বাসগুলা দেখতে পাইতেছেন, এগুলা আরিয়ার যে স্টেশন আছে লাবোসে, ওইখান থেকে এই শাটলগুলো দেওয়া হয়েছে, এগুলো ফ্রি শাটল। তো এগুলাতে আপনারা ওইখানে আরিয়ারে যেখান থেকে আসেন আরিয়ার বিয়ে, ওইখানে নামলে পরে লাবোসেতে এই শাটলগুলোতে আপনারা যেতে পারবেন। এই যে দেখেন কি ভিড় শাটলে যাওয়ার জন্য। ঠিক আছে, দেখেন মেলায় যাওয়ার জন্য লাইন দেখেন, কত লাইন। ওই দিক থেকে কোন তো লাইন চলে গেছে কত দূরে। শুধু এটা চেকিং, এখানে হচ্ছে শুধু চেকিং, মানুষের বডি চেকিং এখানে। তো এইমাত্র টিকিট স্ক্রিনিং করে প্রথমে আমরা ঢুকছি, ব্যাগ চেক হয়েছে, তারপর আরেক জায়গায় আবার ব্যাগ এবং বডি চেক, তারপর হচ্ছে টিকিট স্ক্রিনিং। এখন টিকিট স্ক্রিনিংয়ের পরে আমরা এই আসলো বিল্ডিং নাম্বার 3 এবং 4-এর মাঝখান দিয়ে আমরা এখন কোনটাতে যাব দেখতেছি। আগে সবার আগে কোন দিকে যাওয়া যায়। আচ্ছা, আমরা একটু ম্যাপটা দেখি। এটা হচ্ছে 3 নম্বর বিল্ডিং। তো 3 নম্বর বিল্ডিংয়ে দেখি কি কি আছে। এটা একটা ছোট সাইজের ড্রোন। আমার মনে হয় এটা যে কুরিয়ার পার্সেল বা এই টাইপের ড্রোন, এগুলা যে কুরিয়ার পার্সেল করে, ঠিক এই টাইপের ড্রোনগুলো এগুলা। এবং আর অনেকগুলো মডেল আছে এখানে শো করা হয়েছে কয়েকটা। এটা হচ্ছিল চায়না স্পেস এজেন্সির রকেট। এগুলো আসলে দামি রকেট। এগুলো হচ্ছে দামি রকেট। এটা হচ্ছে কি নামটা কি আসলে লেখে নেই, কোন রকেট কোনটা। এগুলো হচ্ছে সব দামি রকেট আর কি। আসল রকেটগুলো এরকম মডেলের। অ্যাকচুয়ালি হল 3-তে বেশিরভাগই ড্রোন। এ আরেকটা ড্রোন। এই যে আরো ড্রোন। এগুলো অ্যাকচুয়ালি আসলে যে কোনো ছোট্ট জায়গা থেকে লঞ্চ করা যায়, কোনো ভূমির থেকে, মানে ছোট জায়গা বা শিপ থেকে বিশেষ করে এগুলো লঞ্চ করা হয়। এগুলো সব হচ্ছে মিসাইল, বড় ছোট আকারের বিভিন্ন টাইপের মিসাইল। এই যে দেখছেন, এটা কত বড় একটা মিসাইল, পারমাণবিক বোমার মতন একটা বড়। তারপরে এই যে এগুলা আসলে আমরা এমনি বিমানের সাথে ছবিতে ভিডিওতে দেখি, আর বাস্তবে দেখলে বোঝা যায় এগুলো আসলে কত বড়। ওর ছোটও আছে, কিন্তু এই যে দেখেন বড়গুলা। এই যে এগুলো হচ্ছে স্যাটেলাইট, যেগুলো আমরা মহাশূন্যে পাঠাই। এই যে স্যাটেলাইট, যা আমরা এমনি আসলে দেখি ক্যামেরাতে বা ইউটিউবের ভিডিওতে আমরা দেখি যেগুলা, এই হচ্ছে স্যাটেলাইট। যে আমাদের বাংলাদেশে বঙ্গবন্ধু স্যাটেলাইট যে পাঠানো হয়েছে যেরকম টাইপের। এটা হচ্ছে বিমানের ল্যান্ডিং গিয়ার। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমার মনে হয় ছোটোগুলার। এগুলো হলো ফাইটার বিমানের, দাজলে ফ্যালকন। যে ফাইটার বিমান অ্যাকচুয়ালি এগুলার বলে যে কি প্রাইভেট জেটগুলার, ওইগুলার চাকা এগুলা। কারণ যে দাজলে ফ্যালকন হচ্ছে গিয়ে এগুলা প্রাইভেট ছোট ছোট জেটগুলো আছে যেগুলা, এগুলা বানায়। তো এই যে এগুলার চাকা এগুলা। এটা হচ্ছে তুর্কির একটা শোরুম, আর এগুলো হচ্ছে তুর্কির
শোরুমে মিসাইল, এগুলো হচ্ছে ক্রুজ মিসাইল। এটা হচ্ছে ক্রুজ মিসাইল। ক্রুজ মিসাইল আমরা অনেক নাম শুনছি, এই যে এটা হচ্ছে ক্রুজ মিসাইল। প্লিজ ডু নট টাচ, টাচ করা যাবে না, এই যে লেখা আছে ক্রুজ মিসাইল। এটা রেঞ্জ হচ্ছে 150 কিলোমিটার, এটা হচ্ছে 275 কিলোমিটার রেঞ্জ, এটা বড় অনেক। আর এটা হচ্ছে খুব শর্ট রেঞ্জ এটা। আর ওইখানে কিছু কিছু ছোট ছোট কয়েকটা মিসাইল আছে সামনে। আর এটা হচ্ছে তুরস্কর এগুলা। সামনে এটা কি বানানো আসলে, এটা হেলিকপ্টার না ড্রোন না এটা কি আসলে জিনিসটা? জিনিসটা দেখেন এটা কি আসলে, কি বানানো হয়েছে জিনিসটা? এটা তো আসলে একটা অমায়িক জিনিস, আমি তো এরকম জিনিস দেখিনি। ড্রোনের মানে এটা ড্রোন, অ্যাকচুয়ালি এটা ড্রোন, কারণ যেহেতু মানে পাখাগুলো দেখে আমার মনে হইতেছে, বা না মানুষ চালানো, যে ভিতরে একজন পাইলট, দুজন পিছনে বসতে পারবে। জিনিসটা কি একটা বানানো হয়েছে, ওয়াও, ইমপ্রেস এই জিনিসটা দেখে। এই যে সামনেরটা তারও ছোট, কিন্তু এটার পাখার বেসটা অনেক বড় উপরে, কিন্তু এমনি ছোট, মানে দুইজনের ফ্লাই করার জন্য। আসলে যে পৃথিবীতে সামনে যে আরো কি কি মডেল যে বের এবার মানুষের জন্য যে কতটুকু সহজ জিনিস বের হবে ইন ফিউচারে বুঝতেছি না, যেগুলো আর কি হয়তো একসময় এরকম হবে যে মানুষ তার নিজের ছাদের উপরে ল্যান্ড করবে, নিজের হেলিকপ্টার নিজে। একটা জিনিস দেখাই, দেখেন এটার মডেলটা দেখেন, অনেকটা বাসের মতন। এটা মডেলটা পুরাই একটা ভিন্ন, 2, 4, 6 জনের প্যাসেঞ্জারের মতন করে বানানো হচ্ছে সেটা। আর সামনে একজন পাইলট, আর এই যে 6 জন প্যাসেঞ্জার, ভিতরে 6টা সিট দেখতে পেতেছি আমি। তো দেখেন ফিউচারে যে আসলে কি বের হচ্ছে, এগুলা না দেখলে আসলে এয়ার শোগুলোতে না আসলে, না দেখলে বোঝা যাবে না যে আসলে ফিউচারে কি কি জিনিস বের হইতেছে পৃথিবীতে। আমরা আসছি আসলে গ্লাস লাগায় যে ভিডিও দেখে বিমান চালানোর, মানে ইমেজিনে আমি আসলে বিমান চালাইতেছি এরকম একটা জিনিস। তো এখানে আসছি, তো এটা এখন দেখবো। আমার সামনে আরো 3-4 জন আছে, তারপরে আমার সিরিয়াল। এই জিনিসটা দেখবো, এটা আসলে একটা নতুন একটা কিছু, আমি প্রথমবার এটা ট্রাই করতে চাইতেছি। আসলে যে গ্লাসটা দিয়ে আর কি দেখার জিনিস, এটা তো মনে হচ্ছে যেমন আমি আর কি নিজে বিমানটা চালাইতেছি, আমার সাথে আরো 4-5টা বিমান আছে যারা একসাথে ফ্লাই করতেছে, ফাইটার বিমান টাইপের। তো জিনিসটা খারাপ না, একটু ভয়ঙ্কর টাইপ, অনেক সময় দেখা যাইতেছে এটা বাঁক নিতেছে ডানে বামে, যেগুলো আর কি ফাইটার বিমান যেভাবে কি বাঁক নেই এরকম। তারপর হচ্ছে গিয়ে নিচে নামতেছে, কোনো পাহাড়ের উপরে, কোনো পাহাড়ের নিচে। এরকম জিনিসটা আমার প্রথম এক্সপিরিয়েন্স এরকম কিছু, ভালো লাগছে জিনিসটা আমার কাছে অনেক। এখন আসছি ফ্রান্সের যে এয়ারফোর্স তাদের প্যাভিলিয়নে। তো এখানে তাদের বিমানে ওঠারও একটা সিস্টেম আছে, কিন্তু এটা আসলে অনেক ভিড় ওখানে যাওয়ার জন্য, কিন্তু ভিতরে তাদের আরও জিনিস আছে দেখার মতো, আমরা ওইগুলোই দেখবো। তো লাইন আছে কিছু লোকের সামনে, লাইনের পরে সিরিয়াল বাই সিরিয়াল ঢুকতে হবে। এখানে যত ধরনের হেলিকপ্টার দেখতেছেন এগুলো সব রিয়েল। বেল এই কোম্পানির হেলিকপ্টার বাংলাদেশ সেনাবাহিনী ইউজ করে, বিমান বাহিনী ইউজ করে।
মডেল নাম্বার কত ইউজ করে তা জানি না, কিন্তু এই কোম্পানি ইউজ করে বাংলাদেশ সেনাবাহিনী। তো এটা হচ্ছে ফ্রান্সের রাফেল ফাইটার। আর দেখতে পাচ্ছেন এর সামনে মিসাইলগুলো, যেগুলো এই বিমান ক্যারি করতে পারে, ছোট থেকে বড় সব ধরনের মিসাইলগুলো এখানে প্রদর্শন করা আছে। এবং কিছুদিন আগে আমরা এটা বাংলাদেশের নিউজ অনেক নাম শুনছি এই বিমানটা রাফেল, কারণ ইন্ডিয়া এই বিমানটা 36টা বিমান ফ্রান্স থেকে বাই করছে, কিনছে। এই কারণে এই নিউজটা আমরা অনেক শুনছি রাফেলের, এবং এটা খুব ভালো মানের একটা নতুন প্রজন্মের একটা ভালো বিমান, ফাইটার বিমান। এছাড়া এটা অন্য অনেক দেশ এই বিমানটা ব্যবহার করে। এর মধ্যে হচ্ছে গিয়ে ইজিপ্ট, ইন্ডিয়ান এয়ারফোর্স, কাতার এয়ারফোর্স, গ্রিস এয়ারফোর্স, ক্রোয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং আরব আমিরাত অলসো এটা ইউজ করে। তো এই কারণে এই বিমানটা, এবং শুনছি যেটা বাংলাদেশের সাথেও তারা নেগোসিয়েশন চলতেছে যে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এটা কেনার জন্য। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে আরো বিভিন্ন প্রদর্শন করেছে দামি বিমানগুলা, যেগুলা বিভিন্ন দেশের এয়ারফোর্স ব্যবহার করে। এরকম একটা সিম্বল আর কি এখানে রাখছে, তারা প্রদর্শন করে কোন কোন দেশের এয়ারফোর্সরা এটা ব্যবহার করে এই রাফাল বিমানটা। এটা আর কি সব ধরনের দেশের যে এয়ারফোর্সের মানে মডেলগুলোর সাথে আর কি কিরকম কালার বা এরকম এটা আর কি প্রদর্শন করছে। আর এই এয়ারক্রাফটটা হচ্ছে গিয়ে ইলেকট্রিক চালিত, পৃথিবীর ওয়ার্ল্ড ফার্স্ট ইলেকট্রিক হাইব্রিড এয়ারক্রাফট। এটা হচ্ছে তুর্কির প্যাভিলিয়ন। এগুলো সব যা দেখতে পাইতেছেন তুর্কির হেলিকপ্টার, তুর্কির বানানো, মানে মেড বাই তুর্কি। ড্রোনের কথা আমরা শুনছি, এই সেই তুর্কির ড্রোনগুলা, এটা একদম অরিজিনাল ভার্সন, এটা কোনো ডেমো না কোনো কিছু না, একদম অরিজিনাল। এই সেই তুর্কির দুইটা ড্রোন এখানে আমি দেখতে পাইতেছি। এই একটা তুর্কির ড্রোন, যেগুলো আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধে বিশেষ করে শুনছি। এটা হচ্ছে তুর্কির। এটা হচ্ছে এরিনি 5 রকেট। এটা ফ্রান্সের এরিনি গ্রুপের তৈরি করা, এবং এই রকেটটা ইউরোপের 20টা দেশ ব্যবহার করে, ইউরোপিয়ান ইউনিয়নের। এবং এই রকেটটা দিয়ে কিছুদিন আগে জেমস ওয়েব টেলিস্কোপ, যে এটা মহাশূন্যে যে পাঠানো হয়েছে, এই রকেটটার মাধ্যমে পাঠানো হয়েছে মহাশূন্যে। এটা হচ্ছে এয়ারবাস 350, আর এই জায়গাটা হচ্ছে পুরোটাই এয়ারবাসের, এগুলো সব এয়ারবাসের। আর ওই দিকে একটা এয়ারবাসের ড্রোন আছে, যেটা আমি দেখতে পাইলাম, হ্যাঁ ওই যে ওটা ড্রোন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মেলাটা এত বড় যে আসলে দুপুরের দিকে এসে বিকাল পর্যন্ত শেষ করাটা খুবই টাফ, কারণ অনেক হাঁটতে হয়, প্লাস রৌদ্র এবং অনেক বড়। তো সবচেয়ে বেটার হচ্ছে এখানে আসাটা সকাল থেকে একদম লাস্ট পর্যন্ত, তাহলে সবচেয়ে বেটার। এগুলো হচ্ছে আমেরিকান বিমান বাহিনীর
Comme les avions voltige qu'on a pu voir évoluer cet après-midi, আসলে এটা মডেল নাম্বারটা আমি জানি না, ও সামনে লেখা আছে হয়তো, আমি দেখি সামনে গিয়ে। et il est capable আচ্ছা, এটার নামটা আমি পেয়েছি, এটা হচ্ছে গিয়ে B1। le pilote pendant এই ফাইটারের নাম হচ্ছে B1। এটা হচ্ছে চিনুক হেলিকপ্টার। এটা ইরাক এবং আফগানিস্তান যুদ্ধে হেলিকপ্টার অনেক দেখছেন বা এটার নাম শুনছেন, এবং এটা ইউজ করা হয়েছে প্রচুর এখানে, বিশেষ করে কার্গো নেওয়ার জন্য বা আর্মিদের এক জায়গাতে আরেক জায়গায় শিফট করার জন্য এটা অনেক ব্যবহার হয়েছে। এটা হচ্ছে চিনুক হেলিকপ্টার। এটা আসলে একটা ছোটোখাটো একটা প্লেনের সমান। এটা সাইজটা দেখলেই বুঝতে পারবেন। আর দুইটা পাখা একটা, এবং এই একটা দুইটা পাখা। এটা হচ্ছে চিনুক হেলিকপ্টার। এটা হচ্ছে অ্যাপাচি। এই অ্যাপাচি হেলিকপ্টারের নাম আমার মনে হয় না যারা টেলিভিশন দেখছে বা যুদ্ধে জানে তারা মোটামুটি সবাই আর কি এটার নামটা জানেন। এটা হচ্ছে অ্যাপাচি, এবং এই অ্যাপাচি হেলিকপ্টার খুবই উন্নত মানের একটা হেলিকপ্টার। এই যে বিমানটা দেখতে পাইতেছেন, এটা আমেরিকান এয়ারফোর্সের একটা বিমান। এটা হচ্ছে গিয়ে F-35। এটা একটা স্টিল ফাইটার। এটা নতুন প্রজন্মের 5th জেনারেশনের আই থিঙ্ক এটা। On ne peut pas conclure cette personne sans penser évidemment à elle qui est son amie. এগুলো সব হচ্ছে আগের দিনের মডেলের ফাইটার বিমান, যেগুলো বর্তমানে হয়তো কোনো এয়ারলাইন্সে আমার মনে হয় না এই অ্যাক্টিভ আছে, কিন্তু আর কি এগুলো প্রদর্শনীর জন্য বা আগের বিমান কীরকম ছিল এটা দেখানোর জন্য এই মেলাতে আনা হয়েছে। সেই সব ফাইটার এখন কোনো এয়ারলাইন্সে আর কি অ্যাক্টিভ নেই আমার জানা মতে। এগুলো সব মিসাইল, ফাইটার বিমানের বা হেলিকপ্টার, মানে যুদ্ধক্ষেত্রে যেসব জিনিসগুলো ওইরকম টাইপের মিসাইল, ছোট বড় সব আইটেমের আছে। একটা রকেটের মতো দেখা হলো, এটা আসলে রকেট নয়, একটা মিসাইল। তারপর হচ্ছে এই পাশে বড় মিসাইল আছে কয়েকটা, ছোট এখানে একাধিক মিসাইল লঞ্চ করার, এই যে ছোট মিসাইল তিন সাইজের তিনটা, লাস্টেরটা তো অনেক বড়। তারপরে যেটাও, আর এই একটা, একই মডেলের ভিতরে চারটা, আমি যেটা বুঝতে পারছি। ওইটা ছোট, তারপরে এটা, তারপরে এটা, তারপরে ওইটা। চিন্তা করেন এগুলোর ভিতরে কি পরিমাণ গোলা বারুদ থাকে, এবং এক একটা যখন পরে বিল্ডিং বা ইয়ের উপরে কি একটা অবস্থা। তারপরে এগুলার থেকেও মিসাইল লঞ্চ করা হয়, এই টাইপের মিসাইলগুলা এই ইয়ার থেকে লঞ্চ করা হয়। ফ্রান্সের থেলিস এবং ইতালির, এছাড়া এই পাশে ছোট ছোট নিজস্ব বিমান, যারা আসলে পাইলট ওরকমভাবে প্রফেশনাল পাইলট না, যারা নিজে চালাতে চান বা তার সাথে কেউ তার পরিচিত বা এরকম কেউ, এরকম বিমান এগুলো সবগুলো হচ্ছে ওই টাইপের। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আশা করি আপনারা ভিডিওটি ভালো লেগেছে, এবং নতুন কোনো ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। এই কামনায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।